হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ওয়েলকাম ব্যাক সবাইকে। তো আমরা সকালে 10:30টার দিকে নাইগ্রা ফলসের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা চলেও এসেছি। আমাদের পৌঁছাতে প্রায় 12:30 বেজে গিয়েছিল। তো আমরা এই হোটেলের রুম আগে থেকেই বুকিং দিয়ে রেখেছিলাম। এই হোটেলটার নাম হচ্ছে ট্রাভেল লজ। আমরা প্রথমে হোটেলের এখানে এসেছি, এখানে সব জিনিসপত্র রেখে রুমে তারপর আমরা বের হব। আবিশা তো বাসা থেকে বের হওয়ার সময় থেকে অনেক এক্সাইটেড ছিল, আমরা সবাই আসলে এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন পর আবার এভাবে একটা জায়গায় এসেছি, থাকবো 2 দিন থাকবো। তো নিচে একপাশে একটা রেস্টুরেন্ট আছে হোটেলের নিচে, আর এই পাশে হচ্ছে সুইমিং পুল। তো আবিশা আমার হাত ধরে টানাটানি করছিল সুইমিং পুলে যাওয়ার জন্য। আমরা রুমে চলে এসেছি। রুমে এসে আমি সব জিনিসপত্র গুছিয়ে রেখে তারপর আমরা বের হয়েছি। আমরা প্রথমে এসেছি বার্ড কিংডমে। এই পাশে একটা জায়গাতে গাড়ি পার্ক করেছি, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে। খুব বেশি দূরে না, আমাদের হেঁটে যেতে 3-4 মিনিট লেগেছে। কাছাকাছি একটা জায়গাতে পার্কিং পেয়েছি। তো এখানে পার্কিং কেমন, এটা আমাকে এর আগে অনেকেই জিজ্ঞেস করেছে। তো ফলসের পাশাপাশি বা কাছাকাছি কোথাও যদি করেন তাহলে $25, $30 এরকম। বাট দূরে দূরে কিছু কিছু জায়গা আছে যেখানে $20, আবার আরেকটু বেশি দূরে হচ্ছে $15 এরকম রাখে। যেহেতু এই জায়গাটাতে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে, তো একটা জায়গাতে পার্কিং করে হাঁটাহাঁটি করেই দেখবেন সবাই ঘুরতেছে এখানে। তো বার্ড কিংডমের সামনে জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক কালারফুল। আর ভিতরে ঢুকতেই হাতের ডান দিকে একটা রেস্টুরেন্ট আছে। তারপর সোজা দেখতেই পাচ্ছেন অনেকে লাইনে দাঁড়িয়ে আছে। এখানে মোটামুটি ভালো ভিড় ছিল। আর উইকেন্ডে তো এই জায়গাগুলোতে এমনিতেও ভিড় থাকে। আর ভিতরে টিকিট কেটে আমরা চলে এসেছি। ভিতরে আসার সময় হাতে এরকম একটা সিল মেরে দেয়। বার্ড কিংডমে আমার এর আগে কখনোই আসা হয়নি, এটাই আমার ফার্স্ট টাইম ছিল। ভিতরে ঢুকতেই প্রথমে একটা মিউজিয়াম আছে, খুবই ছোট্ট একটা মিউজিয়াম। মিউজিয়ামের মধ্যে এসে দেখলাম একটু মিশরীয় ভাব আছে, মিশরীয় যে জিনিসপত্রগুলো থাকে ওই ধরনের ছোট ছোট জিনিস দিয়ে সাজানো। প্রথমে ঢুকতেই আশেপাশে কিছু জায়গা এই জিনিসগুলো দিয়ে সাজানো ছিল। আর এইখানে এটার মধ্যে কি ধরনের প্রাণী ছিল আমি জানি না, তবে বেশ কিছুক্ষণ নক করলাম দেখার জন্য। একটু অন্যরকম লাগছিল বাইরে থেকে দেখে। সে খুব আরামে ঘুমাইতেছে, তো আমি নক করে একটু ডিস্টার্ব করতেছিলাম। তো পরে মনে হলো না থাক, ঘুমাতে দেই, ডিস্টার্ব করাটা ঠিক হবে না। এই তো আমরা এখন পাখিদের রাজ্যে চলে এসেছি। এখানে বেশ কিছু খাঁচার মধ্যে লাভ বার্ড ছিল, এটা খুবই কিউট ইয়েলো কালারের লাভ বার্ড। আর এখানে যারা দায়িত্বে থাকে বা এই জায়গাটা দেখাশোনা করে তাদের অনেকের হাতে এভাবে বার্ড নিয়ে ওরা এখানে ঘুরতেছে, হাঁটাহাঁটি করতেছে, আবার অনেকে হাতেও নিচ্ছিল। এর পাশে কিছু টর্টয়েস আছে, বাচ্চারা বিশেষ করে এই জায়গাটা অনেক বেশি পছন্দ করে। এখানে আসার পরে দেখলাম বেশিরভাগ সবাই বাচ্চাদেরকে নিয়ে এসেছে। বাচ্চারা তো ফিশ, বার্ড এই ধরনের জিনিসগুলো বেশি পছন্দ করে। আর আবিশা পাখিকেও খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিলাম, ও তো মুক্ত পাখির মতো উড়ে বেড়ানোর জন্য অস্থির হয়ে গেছে। ওইখানে দেখো মা, তো এখানে কিছু পাখি খাঁচার মধ্যে ছিল আর কিছু ছেড়ে দিয়ে রেখেছে। আর অনেকেই হচ্ছে হাতে নিয়ে ছবি তুলতেছিল, তবে যখন ছবি তুলবে তখন কেউ পার্সোনাল ফটো নিতে পারবে না বা ভিডিও নিতে পারবে না, তাই আমি একটু দূর থেকে ভিডিও করেছিলাম। কিন্তু ওইখানে একজন আছে, যদি আপনি ছবি তুলতে চান ওদের ক্যামেরা দিয়ে ছবি তুলতে হবে। আর এটা হচ্ছে উপরের আরেকটা ফ্লোরে আমরা এসেছি। উপরে একটা বড় জায়গার মধ্যে কিছু ছোট ছোট কিউট কিউট পাখি ছেড়ে দিয়েছে। আর আবিশা পাখিও তো পাখিদের বাসায় যেতে চায়। এই ফ্লোরের সবগুলো পাখি এভাবে ছেড়ে দিয়ে রেখেছে। আর জায়গাটা ভীষণ সুন্দর, পাখিগুলো এক পাশ থেকে আরেক পাশে উড়ে উড়ে বেড়াইতেছিল।
ঝর্ণা আর গাছপালা দিয়ে সাজানো, তবে এটা কি গাছ দেখে একটু অন্যরকম মনে হলো। তো আমরা ওখান থেকে বের হয়ে সামনে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, ওখানে যাইতেছি। এই পাশে যাওয়ার সময় জায়গাটা একটু অন্ধকার, একটু একটু লাইট আছে এরকম। তো এই জিনিসটা খুবই কিউট। এটা হচ্ছে ফ্রগ, ছোট ছোট ব্ল্যাক কালারের মধ্যে একটু কালারফুল আছে, ব্লু কালার, ইয়েলো কালার। এই যে এটার মাথাটা যেমন একটু ইয়েলো, আর তারপরে আরও কিছু কিছু কালার ছিল, দেখে একদমই অন্যরকম মনে হয়েছে আমার কাছে। আমি এর আগে কখনো এরকম দেখি নাই। এই জায়গাটা বার্ড কিংডম হলেও কিন্তু শুধু বার্ড না, তাছাড়া আরও অন্য অনেক কিছুই ছিল। গাছের এই জায়গাটার ভিতরে অনেকগুলো ফ্রগ ছিল। তো এই পাশে এই জায়গাটা পুরোটাই অন্ধকার, তার মধ্যে ছোট ছোট খাঁচার মধ্যে অনেক কিছুই আছে, বাদুড়, পেঁচা, আরও অনেক ধরনের অনেক কিছু ছিল। সব কিছুর নাম আমি জানিও না। আমরা এখন পাখিদের আসল রাজ্যে চলে এসেছি। পাখিরা তো মুক্ত আকাশে ডানা মেলে ঘুরে বেড়াতেই অনেক পছন্দ করে। তো এই জায়গাটাতে পাখিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। জায়গাটাতে ঢুকতেই পাখিদের কিচিমিচির শব্দ, গাছগাছালি দিয়ে ঘেরা, একটা বড় ঝর্ণা আছে, ঝর্ণার পানির শব্দ, সব কিছু মিলে জায়গাটা ভীষণ সুন্দর ছিল। এই জায়গাটাতে অনেক ধরনের প্যারট দেখলাম, আর প্যারটই বেশি ছিল, অন্যান্য পাখি খুব কমই দেখেছি। আর প্যারটগুলো দেখতেও ভালো লাগে, অনেক কালারের, অনেক ধরনের। এই খাঁচাটার মধ্যে যে পাখিগুলো ছিল ওগুলো মনে হয় একটু সেনসিটিভ, ভিতরে যাওয়ার আগে সবারই হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতে হয়েছে। আর ভিতরে যাওয়ার পর কোনো ভিডিও করতে পারিনি, ছবি তুলতে পারিনি, ওরাই ছবি তুলে দিয়েছিল। এই জায়গাটার মধ্যে গিয়ে আবিশা আর ওর বাবা দুইজনই পাখি ধরেছে, তারপরে পাখিদের খাইয়ে দিয়েছে। তবে আমি এই জিনিসগুলো খুব বেশি একটা পাই না, কিন্তু মাশাল্লাহ আমার মেয়েটার যে এত সাহস কোত্থেকে হয়েছে জানি না, হয়তো ওর বাবার কাছ থেকে পেয়েছে। আমি এইসব ব্যাপারে একদমই সাহসী না। আমার দূর থেকে দেখতেই ভালো লাগে, তবে টাচ করতে গেলে আমার অনেক ভয় লাগে, মনে হয় যেন একটু ঠোকর দিয়ে দিল নাকি এরকমটা। তো এখানে একটা টি হাউস ছিল, টি হাউসের ভিতরটা ভীষণ সুন্দর, এত নিখুঁত সুন্দর কারুকাজ করা ছিল। আমি একটু একটু করে ভিডিও করেছি, পুরোটা ভিডিও করতে গেলে, পুরো দিনটা দেখাতে গেলে আসলে অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো একটা পাখি এপাশে উঠে এসেছে আর আবিষা তো ধরতে গিয়েছে, আমার তো দেখে ভয় লাগতেছে। আমি অনেক দূর থেকে দাঁড়িয়ে ভিডিও করছি আর পাখিটা সুন্দর এখানে হেঁটে হেঁটে বেড়াইতেছে, সবাই এই পাখিটার ছবি তুলতেছে। আমি এই জায়গাটাতে আসার আগে ভেবেছিলাম হয়তোবা ভিতরে গেলে ময়ূর দেখতে পাবো, পেখমওয়ালা ময়ূর, তবে কোনো ময়ূর ওরকম ছিল না। আর একটা পাশে ছোট্ট একটা জায়গার মধ্যে খুব সুন্দর কিছু মাছ ছেড়ে দিয়ে রেখেছে, আর কিছু হাঁসও ছিল, কিন্তু হাঁসগুলো মনে হয় ভিডিওতে আসে নাই। কিছু মাছ এইখানেই শেষ, এই জায়গাটার পরে আর তেমন কিছুই নাই। তো আমরা বের হয়ে গিয়েছি, বের হয়ে এখানে একটা স্টোর আছে, মানে সাথেই একটা স্টোর, এখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস দেখলাম, কাঠের তৈরি জুয়েলারি বক্স। ইদানিংয়ে আমার কি হয়েছে জানি না, ঘুরে ঘুরে জুয়েলারি বক্স দেখলেই শুধু দেখতে ইচ্ছা করে, ভালো লাগে অনেক। তো মাঝে মাঝে এমন হয়, একটা জিনিসের উপর ঝোঁক উঠে, আর তখন ঘুরে ফিরে ওই জিনিসগুলো দেখতেই ভালো লাগে। আর এখানে একটা এক দাঁত ভাঙা বড়সড় অজগর সাপ দেখেই আমার ভয় লেগে গেছে, তবে একটা দাঁত কে যেন ভেঙে দিয়েছে। তো এখানে এই স্টোরটাতে খুব সুন্দর কিউট কিউট কিছু জিনিস ছিল, এই জিনিসগুলো ছোটোর মধ্যে এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর পুরোটা স্টোরি আমি ঘুরে ঘুরে দেখেছি। তো ওখান থেকে আমরা রুমে এসেছি, মানে হোটেলে চলে এসেছিলাম। আমরা কিছুক্ষণ রুমেই থাকবো, একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার বের হবো। আমরা অলরেডি লাঞ্চ করে ফেলেছি, আপনাদেরকে রুমটা দেখাই। এপাশে দুইটা বেড আছে,
তারপরে একটা পাশে ছোট একটা ওয়ার্ড্রোপের মতো আছে, উপরে একটা টিভি আছে। আবিশার বাবা দুইজন মিলে কফি বানাইতেছে, এখানে কফি মেকারও আছে, আর সাথে ওরা কফি দিয়ে দিয়েছিল। তো এই পাশে হচ্ছে গিয়ে জিনিসপত্র হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখার জন্যে আমরা ব্যাগ রেখেছি নিচে, তারপরে আয়রন করার জায়গা, এই জায়গাটাতে আয়রন করতে পারবো। আর এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম। হোটেল রুমটা খুব সুন্দর ছিল, আমাদের জন্য একদম পারফেক্ট ঠিকঠাক ছিল। আমরা যেহেতু 2 দিন ছিলাম, একদিনের জন্য রুম ভাড়া ছিল $250 করে, টোটাল আমাদের ট্যাক্স সহ $250 দিতে হয়েছে। আর এখন যেহেতু হাই সিজনে সব জায়গাতেই রুম ভাড়া একটু বেশিই ছিল। আর ছোট্ট একটা ফ্রিজ আছে, আমি অলরেডি যে খাবারগুলো নিয়ে এসেছিলাম খাবারগুলো এসেই সাথে সাথে রেখে দিয়েছিলাম। আর হোটেলের এখানে যে আমরা গাড়ি পার্ক করেছি ওইখানেও আমাদেরকে পার্কিং কস্ট দিতে হয়েছে $16। তো টোটাল 2 দিনের জন্য আমাদের $500 মতো খরচ হয়েছে। আর এখানে একটু বসার জায়গা আছে, একটা ছোট টেবিল আছে। এই হোটেলটা একদম সিটির মধ্যে পড়েছে, পরিবেশটাও খুব সুন্দর, সব কিছুই আছে, রেস্টুরেন্ট আছে, সুইমিং পুল আছে। তো আমরা 2 দিনই থেকেছিলাম, কারণ আমাদের জন্য 2 দিন ঠিক আছে, যেহেতু আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে না। আমি তো এখানে বেশ কিছুদিন আগেই এসেছিলাম, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিল যে আপনি না কয়েকদিন আগেই গিয়েছিলেন এখানে। তো জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্যই বারবার আসা। আর এ পাশে একটা সুন্দর দাঁড়িয়ে বাইরে দেখার মতো জায়গা আছে। তো আমরা আবার বের হয়েছি, যেহেতু ঘুরতে এসেছি, সারাদিন ঘোরাঘুরি চলেছে আমাদের, সারাদিনই বাইরে ছিলাম একদম রাত পর্যন্ত। আমরা ফলসের এখানে থামি নাই, কারণ আপনাদেরকে আজকে রাতের ফলসটা দেখতে কতটা সুন্দর সেটাই শেয়ার করব। তো পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা এখন এসেছি আউটলেট মলে। নর্মালি শপিং মলগুলোতে আপনাদেরকে অনেকবার আমার ঘুরিয়ে দেখানো হয়েছে, তবে আউটলেট মলে এর আগে কখনো আসা হয় নাই। আমার বাসার আশেপাশেও কিন্তু আউটলেট মল আছে, খুব কাছাকাছি, ওখানে খুব বেশি একটা আমার যাওয়া হয় না। তবে নায়াগ্রা ফলসের এখানে আসলে বেশ কিছু বড় বড় ভালো ভালো আউটলেট মল আছে, ওখানে আমার সবসময় যাওয়া হয়। তো আউটলেট মল হচ্ছে একটু অন্যরকম, উপরে খোলা আকাশ দেখতেই পেলেন। আর এখানে স্টোরগুলো হয় এই পাশে ওই পাশে, হাঁটাহাঁটি করে ঘুরতে হয় আর কি। বড় একটা জায়গার মধ্যে ভালো ভালো সব ধরনের ব্র্যান্ডই আছে। তবে এখানে সবগুলোর প্রাইস, মানে সব স্টোরগুলোতে গেলেই দেখতে পাবেন যে ডিসকাউন্ট চলছে বা প্রাইস একটু কম থাকে, আর ভালো ভালো কালেকশনও থাকে। তো আমরা এসেছি এখন ক্যালভিন ক্লাইনে। আমার আসলে বার্থডে ছিল, বার্থডে সেলিব্রেট করতেই আমরা এখানে এসেছি। বার্থডে এবার একটু অন্যভাবে সেলিব্রেট করলাম। আমার তো কোনো প্ল্যানই ছিল না, তবে এই প্ল্যানটা আমার হাজব্যান্ড করেছে। এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, ওদের ব্যাগটা আমার বরাবরই অনেক ভালো লাগে, তবে এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছিল। আর এখানে একটা পিঙ্ক কালারের পার্স দেখলাম, খুবই সুন্দর ছিল। Time we ever met. তো এখানে একটা জায়গা আছে, এপাশে কিছু ফুড ট্রাক আছে, এখান থেকে আবিশার বাবা ওই যে খাবার কিনতেছে। আর কিছু বসার জায়গাও আছে, সবাই গান এনজয় করতেছে প্লাস ফুড এনজয় করতেছে। তো আমরা ওখানে বসে ছিলাম কিছুক্ষণ, ওখান থেকে আবার এখানে একটা স্টোরে এসেছি। এটা হচ্ছে কেট স্পেড। আউটলেট মলগুলো আমার এই জন্যই ভালো লাগে, প্রত্যেকটা স্টোরে ভালো ভালো ডিসকাউন্ট দেয়। এখানে ব্যাগগুলোর মধ্যে 70% ডিসকাউন্ট ছিল। তো কেট স্পেডের ব্যাগগুলো অনেক সুন্দর হয়, তাছাড়া ওদের জুয়েলারিগুলো আমার ভালো লাগে, খুব কিউট কিউট কিছু জুয়েলারি কালেকশন ছিল। তো এখান থেকে আমি 2টা ব্রেসলেট নিয়েছি, কানের দুল বা এই জিনিসগুলো খুব বেশি একটা, মানে এত ছোট সাইজের এই ধরনের স্টাইলেরগুলো আমার পরা হয় না। তো এপাশে কিছু পার্স আমার খুব ভালো লেগেছে, এই স্টাইলের পার্সগুলো খুব সুন্দর ছিল।
কেট স্পেডের ব্রেসলেটগুলো আমার সবসময় ভালো লাগে। তো এই স্টাইলের মধ্যে যে এই যে হোয়াইট কালারটা আছে এটা আমি কিনেছিলাম, আর ডিসকাউন্ট ছিল, মনে হয় $35 রেখেছিল সব মিলিয়ে। আর আমি এরপরে গেসে এসেছিলাম। গেসের ঘড়ি আমার অনেক ভালো লাগে। আমি এই স্টাইলের মধ্যে না, অন্যরকম আরেক স্টাইলের মধ্যে ঘড়ি খুঁজতেছিলাম, তবে পাই নাই। এর আগেও আমার বেশ কয়েকটা ইউজ করা হয়েছে। আমি চেন স্টাইলের মধ্যে না, বেল্ট স্টাইলের মধ্যে যে ঘড়িগুলো থাকে ওগুলো খুঁজতেছিলাম। আর এখানে কিছু টি শার্টের কালেকশন ছিল ভালো ভালো, এগুলোর প্রাইস মাত্র $20। এই টি শার্টগুলো মোটামুটি একই স্টাইলের ছিল, আরও কিছু ডিফারেন্ট স্টাইলের ছিল। তো ওখান থেকে চলে এসেছি আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড মাইকেল কোর্সে। বাইরে থেকেই তো স্টোরটা খুব ভালো লাগছিল, তো ভিতরেও গিয়ে দেখলাম যে পুরানো নতুন সব কিছু মিলিয়ে ভালো ভালো কালেকশনগুলো ছিল। আউটলেট মলগুলোতে স্টোরগুলো বেশ ভালোই বড় হয়, আর সচরাচর যে শপিং মলে যাই সব শপিং মলে কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের স্টোরগুলো থাকে না, কিন্তু এখানে আবার ভালো ভালো ব্র্যান্ডের স্টোরগুলো আছে। এখানে এই পার্সটা দেখলাম, এই পার্সটার দাম হচ্ছে $468। প্রাইসগুলো একটু বেশি। ওদের পার্স যেগুলো একটু নর্মাল $200-250 যে পার্সগুলো থাকে ওগুলো দেখা যায় খুব বেশি একটা ভালো লাগে না, তবে যেই পার্সগুলো দেখতে সুন্দর ওগুলোর প্রাইস আসলে অনেক বেশি হয়। এই ধরনের পার্সগুলো আবার এখন অনেক বেশি চলতেছে। তো এখানে এই ছোট্ট ওয়ালেটের প্রাইস কিন্তু অনেক বেশি। এইটার প্রাইস হচ্ছে $208। হোয়াইট কালারের মধ্যে আরও বেশ কিছু কালার আছে, পিঙ্ক কালারও দেখলাম, আমার অনেক পছন্দ হয়েছে। এরকম একটা স্টাইলের আমার কিনতে হবে, তো প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আর এখানে এই ড্রেসটার প্রাইস হচ্ছে $250। তো ব্র্যান্ডের পার্সগুলো দেখবেন অনেক ভালো লাগে, তবে ব্র্যান্ডের ড্রেসগুলো দেখলে মনে হয় যে তেমন কোনো কোয়ালিটি ভালো না। অবশ্যই কোয়ালিটি আছে বলেই ওরা প্রাইস তো বেশি রাখে। তারপর আমি সবসময় ব্র্যান্ডের পার্স প্রেফার করলেও ব্র্যান্ডেড ড্রেসগুলো আমার খুব বেশি একটা কেনা হয় না। ফলসের আশেপাশে বেশ কয়েকটাই আউটলেট মল আছে, তো এটা হচ্ছে 15 মিনিটস লেগেছে আমাদের ড্রাইভ করে আসতে। তাছাড়া ফলসের কাছে একটা আউটলেট ছোট মল আছে, এটা হচ্ছে অনেক বড়। তবে আমেরিকার ওই সাইডেও বড় বড় আউটলেট মল আছে। তো আমার হাজব্যান্ডে বলতেছিল এখানে আসার পরে যদি পাসপোর্টটা নিয়ে আসতাম তাহলে ওই পাশে যেতে পারতাম, কারণ ফলসের এই পাশে আর ওই পাশে শুধু মাঝখানে একটা ব্রিজ পার হলেই তো আমেরিকা, আর খুব বেশিক্ষণ সময় লাগে না। ভিসা আর পাসপোর্ট থাকলে তো বর্ডারে খুব বেশি একটা সময়ও লাগে না, ওখানে গিয়ে মাত্র 40 মিনিটস লাগে সব মিলিয়ে, বা বেশি হলে 1 ঘন্টা লাগে। আবার অনেকের অনেক সময় দেখা যায় অনেক সময়ও লেগে যায়। তো আমি যতবার পার হয়েছি বর্ডার আমার খুব বেশি একটা সময় লাগে না। বাই বাই, না মাম্মা বাই। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি, আর আবিশার বাবা আবিশা তো অনেক কিছু শপিং করেছে, আমাকে কিছুই কিনে দেয় নাই। আমি আর কি করেছি, টুকটাক কেনাকাটা করেছি। তো ওখান থেকে আমরা ফলসে এখানে এসেছি, আর রাতের ফলসটাও একদমই অন্যরকম সুন্দর, খুবই ভালো লাগে। এখনও দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ছিল। এখন প্রায় 9টার মতো বাজে, আমাদের এখানে এখন 9টার দিকে গিয়ে সন্ধ্যা হয়। তো দিনের সৌন্দর্যের সাথে সাথে রাতের সৌন্দর্যটা উপভোগ করার জন্যই এই জায়গাটাতে এখনও এত মানুষজন। আমরা বাইরে হাঁটাহাঁটি করছি এখন রাতের বেলা, রাত বাজে 12টা। এখন খেতে বের হয়েছি, কিন্তু যেখানে খাওয়ার কথা ছিল ওইটা বন্ধ।
বন্ধ হয়ে গেছে। অনেক মানুষ, বুঝাই যাইতেছে না যে এখন রাত 12টা বাজে। আমি অনেকদিন পরে এইভাবে বাইরে বের হলাম, আমার যে কি ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে। অনেক মানুষ রাস্তায় এখনো হাঁটতেছে, আমরাও হাঁটাহাঁটি করতেছি। আমরা খাবার অর্ডার করলাম, এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আফগানি রেস্টুরেন্ট, দেখি ওখান থেকে খাবার নিব। তবে ওখানে বসে খাওয়া যাবে না, ওখানে হচ্ছে ওখান থেকে খাবার নিয়ে যেতে হবে আর কি। আমরা এই রেস্টুরেন্ট থেকে খাবার কিনেছি। এখন যেহেতু অনেক রাত, তো অনেকগুলো রেস্টুরেন্টই বন্ধ হয়ে গেছে, সেই জন্য এখানেও বসে খাওয়া যাবে না, ওরাও অলমোস্ট বন্ধ হয়ে গেছে, শুধু খাবার কিনে নিয়ে যেতে পারবো। আমরা অনেকক্ষণ পর্যন্ত বাইরে ছিলাম, এখনও মানুষজন অনেক এনজয় করতেছে যারা এখানে থেকে গেছে বা থাকবে। সবাই বাইরে বের হয়েছে এই সময়টাতে, বাচ্চাদেরকে নিয়েও অনেকে বের হয়েছে, দেখলাম বের হয়ে হাঁটাহাঁটি করতেছে। আমরা 2 দিন ছিলাম, তারপর এত এনজয় করেছি ফ্যামিলি সবাই সাথে, এভাবে 2টা দিন এত সুন্দর সময় কাটিয়েছি, আমার মনটাই অনেক ভালো হয়ে গিয়েছিল। তো আমাদের হোটেলের নিচে এখানে একটা খুব সুন্দর বড় একটা স্টোর আছে, হোটেলের ভিতর থেকেও এখানে যাওয়া যায়, আবার হোটেলের বাইরে থেকেও এখানে যাওয়া যায়। অনেক রাত পর্যন্ত কিছু কিছু স্টোর খোলা ছিল, এটা এখনও খোলা ছিল। দেখলাম খুব সুন্দর সুন্দর স্টাইলিশ কিছু ড্রেস আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আমার মাটা অনেক এনজয় করেছে, ও যে কি খুশি ছিল 2টা দিন। খাওয়া দাওয়া করে নাই কিন্তু অনেক আনন্দ করেছে। এই তো আমরা খাবারও নিয়ে এসেছি। আমার হাজবেন্ড খেয়েছিল কাবাব উইথ রাইস, আর আমি খেয়েছিলাম শর্মা। দাঁড়া দাঁড়িয়ে দেখতেছি আমি, সে লুক আউটসাইড, মামা লুক আউটসাইড, আমার মেয়েটাও দেখতেছে। এখানে দাঁড়ায় নিতে পারলে কত সুন্দর লাগতো। রাত 10টার সময় ছাড়ে, 9:30 থেকে স্টার্ট করে। Abisha, look outside, mama. আমি তখন বের হয়ে ফলসের ওখান থেকে নিতে পারতাম ভিডিওটা। Like it? Abisha? Wow.